হাই গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকের তারিখটা হলো 2 মে 2023। আজকে আমরা চট্টগ্রাম থেকে ঢাকায় যাচ্ছি ট্রেনে করে। তো সকাল সকাল বেরিয়ে গেলাম, এখন ট্রেন স্টেশনে চলে আসছি। এটা হচ্ছে নতুন রেল স্টেশন নিউ মার্কেটে। এটা কিন্তু আমার ফার্স্ট ট্রেন জার্নি। আমি কিন্তু লং জার্নি করি নাই এর আগে ট্রেনে করে, তো খুবই এক্সাইটেড, খুবই ভালো লাগতেছে। আর একটা জিনিস দেখে আমি অনেক সারপ্রাইজ যে অনেক নিট অ্যান্ড ক্লিন আমাদের চট্টগ্রামের এই ট্রেন স্টেশনটি। তো আমরা 3 বন্ধু একসাথে যাচ্ছি, আমি, আলামিন আর হচ্ছে আমার নাবেদ খান। তো কালকে হচ্ছে আমাদের কনভোকেশন, আর আমাদের কয়েকদিন থাকার উদ্দেশ্য আছে যে কনভোকেশনের পরে ঢাকাটা একটু ঘুরে দেখব। এর আগে অবশ্য ভালো করে ঢাকা ঘোরা হয় নাই আমাদের, একবার গেছিলাম, এটা অনেক আগে, তেমন একটা ঘুরতে পারি নাই। তো এবার আমাদের প্ল্যান আছে কয়েকটা জায়গায় যাব। আমরা যেখানে যেখানে যাব অবশ্যই ভিডিওগুলো আপলোড করব একটার পর একটা। আমাদের ট্রেন ছাড়বে 7টায় ঢাকার উদ্দেশ্যে। তো আমরা ট্রেনের টিকিট কাটছি সুবর্ণা এক্সপ্রেস স্নিগ্ধাতে। আমাদের টিকিট প্রাইস নিচ্ছে 805 টাকা করে। আপনারা যারা জানেন না, আপনারা খুব সহজে চাইলে অনলাইন থেকে ট্রেনের টিকিট কেটে নিতে পারেন। ট্রেনের টিকিট কাটার ডিউরেশন হচ্ছে 10 দিন। আপনারা 10 দিনের মধ্যে ট্রেনের টিকিট কেটে নিতে পারবেন। সুবর্ণা এক্সপ্রেসের একটা সুবিধা হচ্ছে, সুবর্ণা এক্সপ্রেসটা হচ্ছে ডাইরেক্ট, এটা হচ্ছে চট্টগ্রাম টু ঢাকা। এখানে মাঝখানে কোনো স্টেশনে এটা দাঁড়াবে না। তো এখন আমাদের ট্রেন ছেড়ে দিল, 5 মিনিট লেট করছে, বেশি না। খুবই ভালো লাগতেছে যে অত বেশি লেট করে নাই। কারণ তো আমাদের দেশে হয় মাঝের মধ্যে 20 মিনিট, 30 মিনিট, 1 ঘন্টা এরকম লেট হয় শুনছি। তো আমাদের টিকিট প্রাইস নিছে 805 টাকা করে। এখানে কিছু ব্যাট ইনক্লুড হবে, তো 825 টাকার মতো নিছে। আমি 100% শিওর না, এরকমই নিছে আমাদের থেকে। আর ট্রেন ছাড়ার 5-10 মিনিট পরে খাবার দাবার সার্ভ করতেছে কয়েকজন। আমি ফার্স্টে ভাবলাম এগুলো ফ্রিতে দিচ্ছে, কিন্তু না, এগুলোর জন্য পেমেন্ট করতে হবে। আমরা একটা পানি নিলাম আর কিছু নাস্তা নিলাম। নাস্তার মধ্যে এখানে ব্রেড আছে, চিকেন টালি কাবাবের মতো আছে, আর একটা পানি নিছে আধা লিটার, চিকেন গ্রিল দিছে আর চস। খাবারের মান খারাপ না, আমাদের ভালোই লাগছে, আর খাবারের কোয়ান্টিটি ঠিকই ছিল। আর প্রাইস নিচ্ছে আমাদের থেকে 170 টাকা, আর পানির 20 টাকা নিছে। আর সিটগুলো অনেকটা কমফোর্টেবল, অতটা বড়ও না, অতটা কিন্তু ছোটও না, ঠিক আছে, কমফোর্টেবলি বসা যায়।
তোমাদের কিনা আমি কিন্তু খেয়ে দিয়ে বেরোইছি বাসা থেকে, অতটা ক্ষুধা ছিল না, তারপরও অল্প খাইছি আর অল্প রেখে দিয়েছি পরে খাওয়ার জন্য। তো এখন আমরা চা খাচ্ছি। চায়ের টেস্টটা আর একটু ইমপ্রুভ করলে ভালো হইতো, আমার চাটাও কিন্তু অতটা ভালো লাগেনি। আর ওয়াশরুমটা খারাপ না, মোটামুটি পরিষ্কারই ছিল, কিন্তু পানির একটু প্রবলেম পাইছি আমি, মানে পানির কলটা ভালো ছিল না, পানি বেরোইতে সমস্যা হচ্ছিল। মোটামুটি ঠিকঠাকই ছিল, ওটা খারাপও না বা অতটা ভালোও না, চলে, বাট আর একটু ভালো হইলে ভালো হইতো। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি চারপাশের দৃশ্য দেখে দেখে। অ্যাকচুয়ালি গ্রাম বাংলার দৃশ্য মানে সব জায়গাতেই সেম, কোনো ভিন্নতা নাই। আজকে কিন্তু কনভোকেশনের শিডিউলে আমাদের রিহার্সেল ছিল, কিন্তু আমরা ভাবতেছি রিহার্সেলে যাব না, একেবারে আমরা কনভোকেশনে পার্টিসিপেট করব কালকে 2 তারিখ। আর আমরা আগে হোটেল বুক করে রাখছি, হোটেলের ভাড়া ছিল 3 জনের জন্য 4,500 করে। আমি পরে আপনাদের হোটেলের ভিউটাও দেখাবো। ধানমন্ডিতে একটু হোটেল প্রাইস একটু বেশি, আর আমাদের সময় লাগবে 5 ঘন্টা 20 মিনিট ওয়েবসাইটের মতে। আমাদের মেবি 6 ঘন্টার মতো লাগছে ঢাকায় পৌঁছাইতে, ঢাকা কমলাপুর রেল স্টেশনে। বগির অনেকেই ঢাকা এয়ারপোর্টে নেমে গেছে, ট্রেন অনেকটা ফাঁকা হয়ে গেছে এখন। আর কিছুক্ষণের মধ্যেই আমরা কমলাপুর রেল স্টেশনে পৌঁছে যাব। আলাইন ভাই এগুলো দেখবেন, এগুলো স্মৃতি ভাই, কিছু বলবেন? কোথায় যাচ্ছেন আলাইন ভাই এখন? এরকম ভাই ক্যামেরার সামনে কথা বলা মুশকিল। আজকে আমরা 3 বন্ধু অনেক মজা করতেছি, অনেক গল্প করতেছি, অনেকদিন পর দেখা। আর ফার্স্ট টাইম ট্রেন জার্নির এক্সপিরিয়েন্স খারাপ ছিল না, ভালোই ছিল, কিন্তু ট্রেনের স্পিডটাকে যদি একটু বাড়তো তাহলে আরো অনেক ভালো হতো। মাঝের মধ্যে ট্রেনের স্পিড অনেকটা কমে যায়। তো আমরা কমলাপুর রেল স্টেশনে পৌঁছে গেছি, তো এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
ভিডিও করবে তাহলে আমাদেরকে একটু ভিডিও করিয়ে না ভাই, আমাদেরকে একটু করিয়ে। ঢাকায় আসছি না ভাই, ঢাকায় আসছি না ভাই। আমাদের ট্রেন সার্ভিস কিন্তু আগে থেকে অনেকটা ইমপ্রুভ করছে। আশা করি সামনের দিকে আরও অনেক ইমপ্রুভ করবে, এটাই আমাদের প্রত্যাশা। আলামিন ভাই দুবাই থেকে আসছে। আমরা এখন কমলাপুর রেল স্টেশনে নামছি। ভাই আপনি আমারটা শেষ করবেন? আচ্ছা আমিন ভাই এখন বলেন। আর বাইরে প্রচণ্ড রোদ, বাইরে বের হওয়ার সাথে সাথে লাগতেছে গাটা জ্বলে যাচ্ছে। তো আমাদের একটা ভুল হয়েছে যে এখান থেকে আমরা সিএনজি পিক করি নাই। তো আমরা সামনের দিকে যখন সিএনজির জন্য গেছি তখন সিএনজি মোটেই পাচ্ছি না, কারণ হচ্ছে ওইখানে পরীক্ষা চলতেছে, তো সেজন্য আর অনেক ক্রাউড আর অনেক জ্যামে পড়ছি। চট্টগ্রাম থেকে ঢাকায় আসতে এতটা কষ্ট হয় না, কিন্তু এই ট্রেন স্টেশন থেকে আমাদের হোটেলে আসতে ধানমন্ডিতে অনেক কষ্ট হয়েছে। আমাদের মিনিমাম 3 ঘন্টা লাগছে, গাড়ি পাইতে আমাদের 1 ঘন্টা লাগছে ওখান থেকে। তো আমরা এখন হোটেলে যাচ্ছি। এটা হচ্ছে ধানমন্ডিতে প্রিয় নিবাস, এটা গ্রিন রোডের পাশে, গ্রিন রোড সিগন্যাল। আর আমাদের একটা প্রবলেম হয়েছে যে আমরা আগে থেকে বুক করে আসছি, মানে অফিসিয়ালি ওরকম বুক করি না, বাট ওদেরকে বলছি যে আমাদের মানে এরকম একটা রুম লাগবে 3 জনের। তো আমাদের কথা ছিল যে 3 জনের বেড দিবে, কিন্তু আনফরচুনেটলি ওরা 2 জনের রুমে একটা এক্সট্রা বেড অ্যাড করে দিছে। তো রুমটার সাইজ ছিল যে 2 জনের, কিন্তু একটা বেড অ্যাড করে দেওয়াতে রুমটা আরো ছোট ছোট লাগতেছে, একটু 3 জনের জন্য একটু ছোট হয়ে গেছে আর কি। মনটা একটু খারাপ হয়ে গেল। তাও সব ওভারঅল এক্সপিরিয়েন্স কিন্তু খুবই ভালো ছিল আমাদের, আর ওদের স্টাফদের ব্যবহার খুবই ভালো, খুবই পোলাইট, ওরা আমার খুবই ভালো লাগছে।
তিনজনের জন্য রুম দিলে খুবই ভালো হতো, মানে 3 বেডের আর কি, খুবই ভালো হতো। তাও সমস্যা নেই, কষ্ট করে নিয়ে যে একজন বেডিং করে ঘুমাইতে হয়েছে। আর যদি রুম খালি থাকতো তাহলে দিয়ে দিত আমাদের, কিন্তু আনফরচুনেটলি রুম খালি না থাকাতে সমস্যা হয়ে গেছে। আর এটার প্রাইস হচ্ছে 2 জনের জন্য হলে মানে কাপল বেড আর কি, এটা হচ্ছে কাপল বেডই। কাপল বেডের প্রাইস হচ্ছে এমনি 4,000 টাকা করে। তো এখানে আমাদের একটু কমে নিছে, 3 জন 4,500 টাকা নিছে আর কি। আর এখানে ডিজারের ব্যবস্থাও আছে, এসি আছে, আর অনেক পরিষ্কার পরিচ্ছন্ন চারদিকে। ওয়াশরুমটাও ঠিকঠাক ছিল, মিডিয়াম সাইজের, অতটা বড়ও না, ঠিক আছে, চলে। আর আমাদের এই হোটেলের রেন্টের সাথে বুফে ব্রেকফাস্ট ফ্রি। এটা সকাল 8টা থেকে 10টা পর্যন্ত, মানে 8টা থেকে 10টার মধ্যে খেয়ে নিতে হবে। আর বুফের ব্রেকফাস্টটা অসাধারণ, খুবই ভালো লাগছে আমাদের। মানে খাবারের কোয়ালিটি খুবই ভালো। কিন্তু এই হোটেলের সাথে রেস্টুরেন্ট আছে, কিন্তু রেস্টুরেন্টের ফুড কোয়ালিটি আমাদের ভালো লাগে নাই। মনে করেন ডিনার অথবা লাঞ্চের ফুড কোয়ালিটিগুলো, কিন্তু ব্রেকফাস্টের যে আইটেমগুলো আছে এগুলো খুবই ভালো একটা থেকে একটা। তো গাইস, আজকে এ পর্যন্ত। ঢাকা সিরিজের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, বাই।